গ্রামের মাটির পথের ধারে ছিল একটি খড়ের ছাউনির বাড়ি। সেখানে থাকত একটি কালো বাদামি কুকুর। তার চোখে ছিল ভোরের আলোর মতো উচ্ছল আনন্দ। প্রতিদিন সকালে লেজ নেড়ে সে মালিকের সঙ্গে মাঠে যেত, গরু চড়াতে, ধান কাটতে। মালিক হেসে তার মাথায় হাত বুলিয়ে দিত। তুই আমার ছায়া। কুকুরটা লাফালাফি করত, গাছতলায় খেলত, আর রাতে দাওয়ায় শুয়ে পাহারা দিত। গ্রামের মানুষ বলতো ও বাড়ির কুকুরটা যেন ঘরের একজন সদস্য। কিন্তু দিন বদলে গেল। মালিকের ছেলে শহর থেকে ফিরল, সঙ্গে এলো তার স্ত্রী আর নতুন জীবনের স্বপ্ন। ছেলে বলল, বাবা, কুকুর রেখে কি লাভ? ঘরে গন্ধ হয়, আর বাচ্চা এলে তো আরো ঝামেলা। মালিক চুপ করে রইল। আস্তে আস্তে কুকুরটাকে বেঁধে রাখা হলো আম গাছের তলায়। খাবার কমে গেল, ঘোরাফেরা বন্ধ। সে দড়ি টেনে ডাকত, আমায় ছেড়ে দাও, আমি তোমার কাছে থাকতে চাই। কিন্তু তার ডাকে কোনো উত্তর আসত না। দরজা বন্ধ হয়ে যেত। এক পূর্ণিমার রাতে মালিক এলো, দড়ি খুলে দিল। তুই এখন স্বাধীন, যা, মাঠে থাক। কুকুরটা লাফিয়ে উঠল, ভাবল খেলা। কিন্তু মালিক উল্টো দিকে হাঁটতে লাগলো। সে ছুটল তার পিছু পিছু, ডাকলো করুণ স্বরে, কিন্তু মালিক আর ফিরল না। গ্রামের শেষ মাথায় মালিক থামল, যা, আর ফিরিস না। তারপর দ্রুত চলে গেল। মাঠে কুকুরটা একা। বৃষ্টি নামল, সে খড়ের নিচে লুকোলো, পেটে খিদে, গলায় তেষ্টা। একদিন ধান খেতে ইঁদুর ধরতে গেল। কৃষক লাঠি তুলল, ভাগ চোর কুকুর। সে পালালো, পা কেটে গেল কাঁটা দিয়ে, রক্ত ঝরছে, চোখে জল। সে যেন মনে মনে বলল, আমি তো শুধু বাঁচতে চাই। রাতে শেয়াল ডাকে, দিনে রোদে সে পুড়ে যায়। সে আর লেজ নাড়ে না, শুধু বসে থাকে মাঠের কোণে, পুরনো বাড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। চাঁদের আলোয় তার দীর্ঘ ছায়া পড়ে। এক শীতের রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে মাটিতে শুয়ে পড়ল। তার শেষ নিঃশ্বাসে শুধু একটা কথা, আমি তো তোমারই ছিলাম।